আজকে আমাদের চারজনে কানে থাকবো হেডফোন। আমরা জিজ্ঞেস করবো 10টি কেজি কোশ্চেন। এই কোশ্চেনটি যে সবচেয়ে বেশি উত্তর দেবে সে জিতে নেব এই হেডফোনটি, আর যে সবচেয়ে লাস্ট সে সব হারাবে। ফার্স্ট ছোটা রন দিয়ে শুরু করতেছি। সবাই ইকুয়ালি একই গান দেওয়া হচ্ছে, যেতে একজনের সাউন্ড কম একজনের বেশি না হয়। সবাই 100 সাউন্ড, ফুল সাউন্ড দেওয়া হবে। এই যে 100 সাউন্ড, ঠিক আছে? গান ছাড়া হইতেছে। আমরা কিছু নর্মাল জিনিস জিজ্ঞেস করবো, যেরকম ভাত খাইছো কি? এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল হয়নি। ফার্স্ট ক্যান্সেল। আজকে কি ঘুমাইছো? ভুল, দুটা ক্যান্সেল, দুটাই ক্যান্সেল। এবং তৃতীয়টা আজকে কি? গাইস তোর নাম কি? এটাও ক্যান্সেল। শোনে না, তিনবারই শোনে না। ওর নাম কি? হয়নি। চারটে মিস। এই আজকে বাথরুমে গেছিলা? আজকে বাথরুমে যায় নাই। এবার নাম জিজ্ঞেস করতেছি, যেরকম পাগল ছিল জানে না, 6টাই বাদ। এবার হলো শাহরুখ খানের চিনো? শাহরুখ খান বাদ, 7টাই বাদ। এক সাকিব খান ওনে না, 8টা। নায়ক পাতলা খান ওনে না। আর হলো ছোটা ডন কি হঞ্চ হইতেইব। আচ্ছা হয় 10টিতে একটা পারছে ছোটা ডন। নেক্সট হলো শরম মাস্টার আরাফে, যে সবকিছু যদি শরম পায়, দেখি কেমন শরম পায়। আচ্ছা ফার্স্ট কোশ্চেন, শাহরুখ খান। এই ও একটা না। সালমান খান। দুইটা আগ দেখেছো? এই একটা মিস। কইছি তো, কইছি মিস। তিনটায় দুইটা। আজকে ভাত খাইছো? 4টায় 3টা। তোমার নাম কি? হয়েছে 5টায় 4টা। এবার গান শোনো। কি খাইছো? আমি কইছি কি গান শোনো, কি খাইছো? এটা মিস। 6টাতে 4টা। তোমার কি পেটে গ্যাস আছে? হয়নি। 7টাতে 4টা। তোমার কি কষা? পরেরটা। 8টাতে 4টা। আজকে কি বাথরুম ক্লিয়ার হয়েছে? তোমার বাথরুম ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয় নাই? তার 9টাতে 4টা। আচ্ছা জেক্স ল্যাব চিনো? জেক্স ল্যাব রাইট। তাই 10টাতে 5টা। হয় হলো ছোটা ডলে বিট করে লাগে, ছোটা ডলে একটা বাজে কি কাটা। এবার দিচ্ছি আমাদের ক্যামেরাম্যান, দেখি ক্যামেরাম্যান কয়টা কোশ্চেন দেয়। মোটু পাতলু। আচ্ছা দুইটা। জন হয়নি। আমরা 3টায় 2টা। কোবরা। আচ্ছা 4টায় 2টা। তুমি কি গাড়ি? BMW? আমি কি দিয়ে ভাত খাইছি? গাইজ আমাদের কোশ্চেন কোনো বানানো না, আমরা যেটা পাইতেছি সেটাই করতেছি। তাই হলো 5টায় 2টা হয়েছে। আচ্ছা তুমি কি আয়নায় তোমার চেহারা দেখছো? শোনো না, 6টায় 2টা। তোমার গলায় কি? আমার বয়স কত? এই তুই আর মারস কে? আচ্ছা 7টায় 2টা। আচ্ছা সকালবেলা কি বাথরুম হয়েছে?
কয়টা 7টা হয়েছে না? আটটা 8টায় 2টা এবার নবম। লবণ আচ্ছা লবণ চিনো? লবণ ভাত খাওয়া যাচ্ছে আচ্ছা না। ঠিক আছে, নয়টা দুইটা 9টায় 2টা। এবার লাস্ট কোশ্চেন, হ্যাঁ জেক্স ল্যাব চিনো? পারি না আচ্ছা এই না ওই নাই, 10টায় 2টা। এই পর্যন্ত আমাদের সিএমই বেশ। যাও ওটো ওটো এখন যাও ওটো, যাও মোটু মোটু যাও। গাইস আর প্রতিশোধ আমি নাও, আমার অনেক কঠিন কঠিন জিজ্ঞাসা মনে আমি জোরে কিচ্ছু কই। না। আচ্ছা গাইস ফার্স্টটা করতে চলেছি। কি কস? শুরু করব এখন। শুরু করবি? শুরু করস না? লাগাই দেখতাছি একটু শুনোস নাকি। গাইস ফার্স্টটা জিজ্ঞাসা অযদি কোনো চিটিং করো খবর আছে। তুই হলো ছাগল। তুই ছাগল। তুই বলে তো আমি কাছে দেব আচ্ছা শিবলিঙ্গ। সেকেন্ড শিবলিঙ্গ। কবি না কাছে দেব না শিবলিঙ্গ মানুষ না। থার্ড হচ্ছে জেক্স ল্যাব। ওই ছেলেটা নাম আচ্ছা এবার হচ্ছে ফোর্থ কোশ্চেন হচ্ছে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার। জোরে ক। মিস্টার ইন্ডিয়ান হ্যাকার। গলায় জোর নাই। মিস্টার ইন্ডিয়ান হ্যাকার। মিস্টার বিস্ট। গাইস ওর পছন্দের গাড়ি হচ্ছে ওদিকে যা। গাইস ওর পছন্দের গাড়ি হচ্ছে রোলস রয়েল। জিজ্ঞাসা ব্যাপার রোলস রয়েল। রোলস রয়েল। শাবাশ। এবার জিজ্ঞাতে চলেছি ভিভো V30 প্রো। বলো তুই। 7টাতে কয় হয়েছে? 2টা 7টাতে 2টা। আর যাইতো না। গাইস আর 3টা বাকি। আমাকে অনেক জ্বালান জ্বালাইছে, আমার মতো সমানই আছে কয়া দিলাম। এবার ক 8 নাম্বার রবিস কিউব। পারেন না। 9 নাম্বার গাইস 9 নাম্বার আমি মনের ভাব প্রকাশ করব। মোড়া। আমি বলতাছি গাইস 9 নাম্বার হচ্ছে আমার ভাইয়ের নাম যুবরাজ। সাতচন্নি। হয় নাই তবে নিজের নাম। এবার লাস্টে ওকে একটি ফানি কোশ্চেন জিগাবো। তুমি কি সকালে বাথরুমে গিয়েছো? আমি না টয়লেটে গেছো? ওই আই গেছে টয়লেটে। গাইস আয় এদিকে আয়। ওই কিন্তু আমারে যে কইছে আমি পারি না। ওই 10টাতে আমি 2টা পারছি, ওই 2টাই পারছে। সেম গাইস আমি কয়টা পারছি? দুইটা শুধু 2টা। ছি ছি, কানে কম শুনি গাইস। আমার খুব কপালই খারাপ, নুডলসের ভিডিওতে ঢুকছি, সব ভিডিওতে ঠক দেখছি এই পর্যন্ত। আচ্ছা আচ্ছা ওই ফার্স্ট হয়েছে তাহলে। আচ্ছা গাইস ফার্স্ট হয়েছে। আপনি কেমন হয়েছে? ফার্স্ট হয়ে কেমন খুশি লাগতেছে আপনার? এই আপনি জিতে নিয়েছেন এই ব্লুটুথি। ঠিক আছে, শোনেন নাচে না।